শুধুমাত্র হাতের একটুখানি টেকনিকের সাহায্যে দেখুন কত সুন্দর গোলাপ পিঠা তৈরি করা যায়। এখানে শুধুমাত্র ময়দা বা আটার রুটি তৈরি করে সেটাকে গ্লাসের সাহায্যে চষি কেটে নিয়েছি, আর একটি গোলাপে 3টি চষি ব্যবহার করেছি। এরপর হাতের আঙ্গুল দিয়ে জয়েন করে ছুরি দিয়ে 3টি সমান ভাগে ভাগ করে নিয়ে তারপর এগুলোকে জাস্ট হাত দিয়ে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী খুব সহজে গোলাপ বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ।